যদি আপনি মনে করে থাকেন শুধু মানুষই নিজের জন্য আলিশান ও সুন্দর ঘর বানাতে পারে, তাহলে আজ আপনার এই ভিডিও দেখার পর সব ভাবনা বদলে যাবে। এই পৃথিবীতে অনেক জাতের পাখি আছে যারা নিজের জন্য এত সুন্দর ঘর বানায় যা দেখার পর আপনিও হতভম্ব হয়ে যাবেন। আপনি কি এমন কোনো পাখির নাম শুনেছেন যে কিনা নিজের বাসায় এসি ব্যবহার করে? আপনি কি এমন কোনো পাখির নাম শুনেছেন যে কিনা নিজের বাসা মানুষের মতো সুন্দর করে সাজায়? তাহলে চলুন দেখে আসি পৃথিবীর 10টি সুন্দরতম পাখির বাসা। নাম্বার 10, দ্য মন্টেজুমা উরুপেন্ডা নেস্ট। আমেরিকায় পাওয়া যাওয়া এই পাখিটির বাসা দেখতে এমন মনে হয় যে কোনো গাছে কাঁঠাল ঝুলছে। এই পাখির বাসা প্রায় 30 মিটার উঁচু গাছের ডালায় বানিয়ে থাকে। এই বাসাটি লম্বায় 60 থেকে 180 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তাদের এই বাসা তৈরি করার জন্য শুকনা ঘাস ও লাকড়ির প্রয়োজন হয়। এটা জেনে আপনি অবাক হবেন যে এই পাখি একটি গাছে 100-রও বেশি বাসা বানিয়ে থাকে। নাম্বার 9, মেলিফুল নেস্ট। যখন কথা আসে পাখির বাসার, তখন আমাদের নজর যায় গাছের দিকে, কারণ আমাদের মাথায় ছোট থেকেই পাখির বাসা বলতে গাছের মাঝে। লেন অস্ট্রেলিয়াতে পাওয়া যাওয়া এই পাখি নিজের বাসা মাটিতে বানিয়ে থাকে, তাও আবার পা দিয়ে গর্ত করে। এ কারণে তাদের বাসা দেখে আপনার কুয়োর কথা মনে পড়ে যাবে। এই বাসা তৈরির অধিকাংশ স্ত্রী পাখি করে থাকে, মাঝে মাঝে পুরুষ পাখিও সাহায্য করে। এই বাসা সব থেকে সুন্দর তখন লাগে যখন পাখিটি ডিম পারে। তারপর পাখি তার বাসা পাতা ও লাকড়ি দিয়ে এমনভাবে ঢেকে দেয় যে আপনি দেখে বুঝতে পারবেন না এখানে কোনো পাখির বাসা আছে। না, এই পাখির মানুষের সাথে কোনো পার্সোনাল শত্রুতা নেই। এই কাজে এই জন্যই করে থাকে যেন কোনো শিকারী তাদের বাসা এবং ডিমের খোঁজ না পায়। এই জন্যই হয়তো এই পাখির বাসাকে পৃথিবীর সব থেকে নিরাপদ পাখির বাসাদের মধ্যে একটি ধরা হয়। নাম্বার 8, বাওয়ার বার্ড নেস্ট। নাম্বার 8-এ এমন এক ডিজাইনার পাখি যা মানুষের মতোই তাদের বাসা সাজানোর খুব শখ। তার বাসা বাকি পাখিদের থেকে অনেক আলাদা হয়ে থাকে। এই পাখিও তার বাসা মাটিতেই বানিয়ে থাকে। তাদের বাসা এত সুন্দর হয়ে থাকে যে প্রথম দেখায় আপনি এটি কোনো মানুষের বাসা বলে মনে করতে পারেন। আপনি এই বাসা দেখে কিছুক্ষণের জন্য চিন্তায় পড়ে যেতে পারেন কোনো পাখি তাদের বাসা এত সুন্দর কিভাবে বানাতে পারে। একবার যখন তাদের বাসা তৈরি হয়ে যায়, তখন তারা রং বেরঙের ফুল দিয়ে বাসা সাজানোর কাজে লেগে পড়ে। এই পাখি তাদের বাসা সাজানোর এত শখ যে তার সামনে যেই জিনিসই পায় তাই নিয়ে এসে তাদের বাসায় সাজিয়ে দেয়। এই সব দেখে একটা কথা তো বলাই যায়, এই পাখির ভিতর ডিজাইনার জিনিসটি তো অবশ্যই বিদ্যমান। নাম্বার 7, হামিং বার্ড নেস্ট। হামিং বার্ডের বাসাকে পৃথিবীর সব থেকে সুন্দর ও আরামদায়ক বাসার মধ্যে একটি মানা হয়। এই পাখির আকার যতটা ছোট তার বিপরীত তার বাসা বানানোর জন্য বিশাল বড় গাছ নির্বাচন করে। এই পাখি তার বাসা এত উঁচুতে বানায় যে মাটি থেকে ঠিক মতো দেখতেও পাওয়া যায়। মাটি থেকে এই পাখির বাসা 10 থেকে 90 ফিট পর্যন্ত হয়ে থাকে। স্ত্রী পাখি বাসা তৈরি করতে প্রায় 7 থেকে 10 দিন সময় নিয়ে থাকে। হামিং বার্ডের আসল কথা এই যে নিজের বাসা বানানোর জন্য ঘাস ও তুলোর সাথে মাকড়সার জালও ব্যবহার করে। এই জন্যই চকচক করা কাপ কিংবা মাটির মতো দেখতে এই পাখির বাসা কিনারা দিয়ে প্লাস্টিকের মতো স্ট্রেচেবল হয়ে থাকে। এই প্লাস্টিকের মতো কিনারার ফায়দা তাদের বাচ্চা পালনে সাহায্য করে। তাদের আকার বাড়ার সাথে সাথে বাসার আকারও বাড়তে থাকে। এমন নয় যে হামিং বার্ড তার বাসা আরামদায়ক করার দিকেই নজর দেয়, তার সাথে সাথে নিরাপত্তার দিকটিও অসাধারণ। এইটাই কারণ যে তার বাসা শিকারি থেকে বাঁচানো। হামিং বার্ড তার বাসাকে চারদিক দিয়ে পাতা দিয়ে ঢেকে দেয়। এই জন্যই কোনো প্রকারের পাখি তাদের বাসার দিকে নজর দিতে পারে। নাম্বার 6, বোল্ট ইগল নেস্ট।
নাম্বার 6 এর কথার আগে যদি আপনাকে জিজ্ঞেস করি পাখির বাসা কত বড় হতে পারে, তাহলে হয়তো আপনি খাবার প্লেট কিংবা ট্রের দিকে ইশারা করে বলবেন এত বড়। যদি আপনাকে বলি পৃথিবীতে এমন এক পাখি রয়েছে যার বাসা 12 ফিট লম্বা আর 6 ফিট চওড়া হয়ে থাকে, তাহলে আপনি আমাকে পাগল বলবেন। কেননা আমাদের লিস্টে নাম্বার 6 রয়েছে বোল্ট ঈগল। তার বাসা দেখার পর সকল ভুল ধারণা ছুটে যাবে। এটা তো আমরা সবাই জানি, ঈগল পাখিকে বড় শিকারী পাখিদের মধ্যে একটি ধরা হয়। সে নিজেই আকারে এত বড় হয়, তাহলে তার বাসা আকারে কতটা বড় হতে পারে? কেননা তাদের বাসা আকারে খুব বড় ও মজবুত হয়ে থাকে। এ কারণে এটি বানাতেও অনেক সময় লাগে। এই জন্যই ঈগল তার বাসা ডিম পাড়ার 3 মাস আগে থেকেই বানাতে থাকে। ঈগল পাখি তার বাসা বানানোর জন্য কোনো নীরব জঙ্গলকেই নির্বাচন করে। এই জন্য সচরাচর তাদের বাসা মানুষের সামনে বেশি আসে না। এদের আসল কথা এই যে এই ঈগল সময় সময় তাদের বাসা সাইজে বাড়াতে থাকে। এই জন্যই তাদের বাসা ধীরে ধীরে আরও বড় হতে থাকে। এই ঈগলের বানানো সবথেকে বড় বাসা ফ্লোরিডাতে পাওয়া গেছে, যা লম্বায় 20 ফিট, ওজনে প্রায় 3000 কিলোগ্রামের কাছাকাছি। নাম্বার 5, ইউরোপিয়ান বি-ইটার বার্ড নেস্ট। ইউরোপিয়ান বি-ইটার বার্ড নাম শুনে আপনি হয়তো বুঝে ফেলেছেন এই পাখি কি খেয়ে পেট ভরে। হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন। ইউরোপিয়ান বি-ইটার বার্ড পাখি তার নিজের পেট ভরানোর জন্য মৌমাছি শিকার করে। ইউরোপিয়ান বি-ইটার অন্যান্য পাখির মতো গাছের উপর না, বরং পাহাড়ের কিনারায়, নদীর কিনারায়, সমুদ্রের কিনারায় মাটির মধ্যে গর্ত করে বাসা বানায়। তাদের এমন জায়গায় বাসা বানানোর কারণ হলো তাদের এমন জায়গা খুব পছন্দ যেখানে হাওয়া বাতাস অনেক বেশি থাকে। তাদের এই জন্যই অনেক বিপদের সম্মুখীন হতে হয়। তাদের এমন বাসা হওয়ার কারণে তারা সাপ এবং অন্যান্য জীবের শিকারে পরিণত হয়। এই পাখির বাসা বানাতে প্রায় 15 থেকে 20 দিন সময় লেগে থাকে। নাম্বার 4, সোশিয়াবল ওয়াবার বার্ড নেস্ট। নাম্বার 4-এ যেই পাখি তার বাসাকে বাসা না বলে জুলা বলা ঠিক হবে। আফ্রিকায় পাওয়া যাওয়া এই পাখির বাসাকে পৃথিবীর সব থেকে সুন্দর বাসার মধ্যে একটি মনে করা হয়। এদের আসল কথা এই যে এই পাখিদের পুরা গ্রুপ মিলে বাসা বানানোর কাজ করে। তাদের বাসা এত বড় হয়ে থাকে, একটি বাসায় একসাথে 3 থেকে 400 পাখি থাকতে পারে। এই পাখিদের বাসা অন্যান্য পাখিদের বাসার থেকে মজবুত হয়ে থাকে, যা তারা শুকনা ঘাস ও পাতলা পাতলা লাকড়ি দিয়ে বানায়। আপনার দেখতে এই বাসা ঘরের বিছানা কিংবা চালের মতো মনে হবে। এই কারণে মাঝে মাঝে চিতাও এই আরামদায়ক বিছানার আনন্দ নেওয়ার জন্য তার উপর এসে শুয়ে পড়ে। নাম্বার 3, কমন টেইলর বার্ড নেস্ট। নামের আগে কমন থাকার কারণে কমন ভাববেন না, কেননা তাদের বাসা একেবারেই কমন নয়। এশিয়াতে খুব কম পাওয়া যাওয়া পাখি তাদের বেশিরভাগ সময়ই গাছে কাটায়। তাদের বাসা বানানোর তরিকা শুনে অবাক হয়ে যাবে। প্রথমে তারা মজবুত বড় পাতা নির্বাচন করে, তারপর তার কানিতে ছিদ্র করে, না তো পাতার কোনো আকার নষ্ট হয়, না তো দেখতে খারাপ মনে হয়। এরপর গাছের হাঁস কিরা থেকে পাওয়া রেশম দিয়ে পরস্পর পাতাকে সেলাই করে বাসা তৈরি করে। এই বাসা তাদেরকে শিকারীর হাত থেকে বাঁচায়। কমন টেইলরকে এই বাসা বানাতে প্রায় 2 থেকে 3 দিন সময় লাগে, আর বানানোর পর দেখতে এত সুন্দর লাগে যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। নাম্বার 2, উইবার বার্ড নেস্ট। আমাদের লিস্টে নাম্বার 2-এ যেই পাখি আছে, যাকে পৃথিবীর সব থেকে পুরান পাখিদের মধ্যে একটি মানা হয় এবং তাদের বাসা পৃথিবীর সুন্দর বাসাদের মধ্যে একটি মানা হয়। এই পাখির নাম হলো উইবার বার্ড। তাদের বাসা আপনার বড় গাছে দেখতে। এই পাখি নিজের বাসা বানাতে বড় বড় ঘাস ও পাতা ব্যবহার করে। তাদের বাসা বানানোর জিম্মেদারি পুরুষ পাখির উপর থাকে। এই পাখি তাদের বাসা এত সুন্দর ও মজবুত করে বানায় যে জোরে বাতাস কিংবা ঝড় আসলেও কোনো কিছু হয় না। এটার আসল কারণ শাহ সিমেন্টের মতো মজবুত বানানোর জন্য
সময় তো লাগবেই। এই পাখিদের বাসা বানাতে 3 থেকে 4 মাস সময় লাগে। নাম্বার 1, এলফল নেস্ট। দিনের বেলায় ঘুমাই, রাতে জেগে থাকা উল্লু কিংবা পেঁচাকে তো সবাই জানি। আর এটাও জানি যে উল্লু অনেক উঁচু উঁচু গাছে বাসা বানায়, কিন্তু এলফল নর্মাল উল্লুদের মতো নয়। সে তার বাসা গাছে না, বরং ক্যাকটাস কাঁটাওয়ালা গাছে বানায়, যা দেখতে নর্মাল বাসার মতো একবারও লাগে না, কারণ এটি বানাতে ঘাস কিংবা পাতার প্রয়োজন হয় না। ক্যাকটাসের ভিতর বাসা বানায়, তার ভিতরই ডিম পাড়ে। সো ভিউয়ার্স, আপনাদের কোন পাখির বাসা বেশি ভালো লেগেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।